সুন্দরবনের মাঝখানে বিশাল মেলা বসেছে। বাঘমামা মিষ্টির দোকান দিয়েছে, হরিণ কাকা নাগরদোল্লা চালাচ্ছে, আর বনের সবচেয়ে বুদ্ধিমান আর দাবিদার গাধা, যার নাম হাবুল, সে একটা চশমা চোখে দিয়ে সাইনবোর্ড ঝুলিয়েছে, বিখ্যাত ডিটেকটিভ হাবুল, যে কোনো রহস্য সমাধান 1 মিনিটে, ফিস মাত্র 2 কাঁধি কলা। হঠাৎ মেলায় শোরগোল পড়ে গেল। বানর ভাইয়া এসে চিৎকার করে বলল, সর্বনাশ হয়েছে, আমার স্পেশাল সোনালি কলার কাঁদিটি চুরি হয়ে গেছে। মেলায় আসার সময় আমি ওটা বটগাছের নিচে রেখে আইসক্রিম খেতে গিয়েছিলাম, ফিরে এসে দেখি কিছুই নেই। সবাই হাবুলের কাছে দৌড়ে গেল। হাবুল খুব ভাব নিয়ে চশমা নাকের ওপর ঠিক করে বলল, কেসটা বেশ জটিল, এখানে নির্ঘাত কোনো এলিয়েন বা অদৃশ্য চোরের হাত আছে, আমাকে অকুস্থল পরিদর্শন করতেই হবে। বটগাছের নিচে গিয়ে হাবুল মাটির দিকে খুব মন দিয়ে তাকালো। সেখানে একটা গর্ত ছিল। হাবুল গম্ভীর হয়ে বলল, পেয়ে গেছি, এই গর্তটাই হলো চোরের সুড়ঙ্গ। চোর নিশ্চয়ই মাটির নিচ দিয়ে এসে কলা নিয়ে পালিয়ে গেছে। সবাই অবাক। হাতি বলল, কিন্তু হাবুল, এই গর্তে তো বড় জোর এক ইঁদুর ঢুকতে পারে, কলার কাঁদি ঢুকবে কি করে? হাবুল রেগে গিয়ে বলল, তদন্তর মাঝখানে কথা বলবে না, চোর নিশ্চয় জাদুকর, সে কলাগুলো ছোট করে গর্তে ঢুকে নিয়েছে। তদন্ত করতে করতে হাবুল গাছের ডালে ঝুলে থাকা এক বড় লেজ দেখতে পেল। ওটা ছিল শিয়াল পণ্ডিতের লেজ। শিয়াল ওখানে ডালে বসে মজা করে কলা খাচ্ছিল। হাবুল লেজটা দেখে বলল, আরে, চোর পালানোর সময় তার দড়ি ফেলে গেছে। এই বলে হাবুল দিল জোরে এক টান। ওরে বাবা রে, মরে গেলাম বলে শিয়াল পণ্ডিত গাছ থেকে সোজা এসে পড়ল হাবুলের পিঠের ওপর। কলার খোসাগুলো সব হাবুলের মুখে লেপটে গেল। সবাই হো হো করে হেসে উঠল। শিয়াল ধরা পড়ে গেল আর কলার কাঁদি উদ্ধার হলো। সবাই যখন শিয়ালকে বকা দিচ্ছিল, হাবুল তখন মুখ মুছে বুক ফুলিয়ে বলল, দেখেছ, আমার বুদ্ধির কাছে চোরও শেষমেশ ধরা দিতে বাধ্য। আমি জানতাম আমি লেজ টানলেই চোর আকাশ থেকেই পড়বে। সবাই হাসতে হাসতে পেটের খিল ধরে গেল। বানর ভাইয়া খুশি হয়ে হাবুলকে এক ছোড়া কলা দিল, আর হাবুল সেটা খেতে খেতে ভাবলো সে আসলেই পৃথিবীর শ্রেষ্ঠ গোয়েন্দা। বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগলো? গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন, এবং এরকম আরও গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। আজ আসছি, টাটা।